হ্যালো বন্ধুরা, তো আজকে যাব আমি আমার কারের গ্যারেজে। তো গ্যারেজে যাওয়ার উদ্দেশ্য রইলাম। তো গ্যারেজে এসে পড়েছি বন্ধুরা। তো গ্যারেজে এসে দেখা যাচ্ছে একটি পুলিশের কারটাকে জানি না কার। তো এখন হঠাৎ একটি পুলিশের ফোন এসে বললো কারটাকে মডিফাই করে পুলিশ স্টেশন দিয়ে আসতে হবে। বন্ধুরা, পরের দিন পর্যন্ত কাজ করার পর কারটাকে মডিফাই করতে পারলাম অবশেষে। তো এখন মডিফাই করা শেষ, এখন পুলিশ স্টেশনে গিয়ে দিয়ে আসবো বন্ধুরা। তো এখন পুলিশ স্টেশনের দিকে চলে আসলাম বন্ধুরা। তো এখন পুলিশ স্টেশনে গিয়ে কারটা পার্কিং করে দিয়ে আসবো বন্ধুরা। তো এখন পুলিশ স্টেশনে পার্কিং করব। এই তো পার্কিংটা করে নিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এখানেই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। বাই।